শীতের সময় শীতের প্রকৃতিই হলো কুয়াশা। আর কুয়াশা ভরা রাত মানুষের অনেক ভালো লাগার একটা বিষয়, যেখানে মানুষ নিজেকে কুয়াশার মধ্যে হারিয়ে যেতে ভুলে যায় যে তার শীতের কথা। কারণ শীতের দিনগুলো কুয়াশা দিয়েই শুরু হয়। রাতের এই ঘন কুয়াশা পাড়ি দিয়ে অনেক দূর দূরান্তে মানুষ চলে যায়। জীবনের শুরু হয় কখনো বা শীতের সময় দিয়েই মানুষের শুভ সময়ের সূচনা ঘটে, এবং শীত প্রধানেরদের সবসময়ই এটা একটা সঙ্গী। তাই আমরা যখন শীতের মধ্যে চলব,